আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আমরা আমাদের এবারের পর্বটা সাজিয়েছি বৈচিত্র্যময় সীতাকুণ্ডকে নিয়ে। আর এবার আমরা সীতাকুণ্ডতে যাচ্ছি ইকো পার্কে। ইকো পার্কের মধ্যে দুইটি ঝর্ণা আছে, একটা সুপ্তধারা এবং সহস্রধারা। টিকিট কাটছো? কত টিকিট? কত টিকিট? 30-20 টাকা করে একজন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল ইউশান আরিফ। আর আমি ইউশান আরিফ আছি, আর আমরা আজকে চলে আসছি সীতাকুণ্ডে। তো সীতাকুণ্ডে এখন আমরা চলে আসছি সীতাকুণ্ড ইকো পার্কে। আর ইকো পার্ক থেকে আমরা যাব সুপ্তধারা ঝর্ণা আছে, এবং এখানে অনেকগুলি ঝর্ণা আছে, 2টা ঝর্ণার মতো মেবি আছে। তো চলুন আমরা দেখি এখানে কি কি দেখা যায়। বন্ধুরা, এখানে হচ্ছে সীতাকুণ্ডের ম্যাপ। আর সীতাকুণ্ডে আপনার কোথায় কি কি আছে, এখানে পাহাড়ে একটা ছোট্ট একটা ম্যাপ আসলে এরা করে রাখছে। এছাড়াও আপনার লোকেশন জানার জন্য এখানে সীতাকুণ্ডের এই ডিটেলসটা হচ্ছে কোনটা কত কিলোমিটার দূরত্ব আছে চন্দ্রনাথ মন্দির থেকে, এখানে বিমান বাহিনীর ক্যাম্প, সহস্রধারা ঝর্ণা, পিকনিক স্পট, সবগুলি আপনার কোনটা কত কিলোমিটার ডিটেলস একবারে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকেও দেখে যেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখানে আসবেন, ঠিক সীতাকুণ্ড বাজারে নামার পরে আপনারা এখান থেকে লোকাল বাসে 10 টাকা করে আমাদের নিচে এভাবেও আসতে পারেন, অথবা সিএনজি আছে, বাট সিএনজি আপনারা একবারে ইকো পার্কের সামনেও এখান থেকে আসতে পারবেন। আর যারা আপনারা এই ইকো পার্কের এই মেন রোড থেকে ভিতর দিকে ঢুকবেন, দেখবেন অনেক সিএনজি আছে, তারা 50 টাকা চাবে ইকো পার্কের গেটে। এবং আপনার সহস্রধারা ঝর্ণা বা অন্য ঝর্ণায় একবার লাস্ট ঝর্ণায় গেলে 500 টাকা, এছাড়া নয় 250 টাকা। তো আমার মনে হয় কি আপনারা যেহেতু অ্যাডভেঞ্চার করতে আসছেন, হেঁটে যাওয়াই ভালো। সিএনজিতে গেলে আপনার হচ্ছে মজা পাবেন না, শুধু যাবেন সিএনজিতে ঝর্ণা দেখবেন, চলে আসবেন। এই যে পাহাড় একটার পর একটা, আর আপনার ভিতরে ঢোকার পরে একটা অন্যরকম ফিল হবে, যেটা হবে হচ্ছে আপনার পাহাড়ি যে একটা এনভায়রনমেন্ট, চারদিকে সবুজ, পাখির কিচিরমিচির শব্দ, আপনার অন্যরকম একটা ফিল ভালো লাগবে। সো আমার কাছে মনে হয় হেঁটে যাওয়াটাই বেস্ট হবে। হাঁটাহাঁটি চলতে আছে ভাইয়া, আমরা অলরেডি অনেক উপরে উঠে গেছি। লং পথ যেহেতু হাঁটার চিন্তা করে আসছি, হাঁটতেছি। আর পিছনে একটা গ্রুপ আছে ছোট ভাইরা, ওরা সব পুরো গান টান বাজে মজা করে চলতেছে। চলুন যেতে থাকি। তো উল্টো রাস্তা, গাড়ি একটা জায়গায় থেমে গেছে, যে উঠতে পারতেছে না। ভাই সমস্যা হয়েছে, ধাক্কা দেওয়া লাগবে ভাই, কষ্ট হয়ে যায়, অনেক পাহাড়ি রাস্তা তো। ছোট ভাইরা আসছে, খুব মজা করতেছে সবাই। বন্ধুরা, মেইন রাস্তা থেকে এবার আমরা এই সিঁড়ি বেয়ে যাচ্ছি সুপ্তধারার দিকে, এবং কিছুটা পথ আগালেই তারপরে আস্তে আস্তে আমরা নিচে নামতেছি। এবং উপরেরটা যদি আপনাকে দেখাই, অনেক বড় সিঁড়ি এবং অনেক উঁচু থেকে আমরা নিচের দিকে নামছি। ভাই কি অবস্থা, এখানে কতটুকু নিচে হবে? প্রচুর নিচে ভাই, কষ্ট হয়ে গেছে। কোথা থেকে আসছেন আপনি? একদম জোনারতলা থেকে। না না, আপনি আসছেন কোথা থেকে? ঢাকা থেকে নাকি ইয়ে থেকে? আমার বাসা হলো ভোলা, বরিশাল ভোলা। বরিশাল ভোলা। আরে আপনি আমাকে দেশি লোক ভাই, একটু হ্যান্ডসাপ করে আসেন। আমরা হচ্ছে গৌর নদী, আমরা এমনি ঢাকায় থাকি, আমরা আসছি ঘুরতে। ওকে ভাইয়া, ধন্যবাদ। আসেন, কষ্ট করে উঠছেন। আপনি একাই উঠছেন না টিম আছে? টিম বই আছে টিম। খুব খারাপ অবস্থা, বাইরের মুখে শুনলেন যে উঠছে, ভাই নামছে ঠিকভাবে, কিন্তু উঠতে খবর হয়ে গেছে। ওকে ভাইয়া, ঠিক আছে ভাই। লটকন, কত লটকন কিনা খাইছি আমরা, পাহাড়ি গাছ থেকে পাইরেই খামু না। কই দেখি লটকন। ও আমাদের সজীব আমাদের লটকন পারছে, ওর নাম হচ্ছে সজীব। আমরা যেখানটা আছি এখান থেকে ঝর্ণার শব্দ আওয়াজ পাওয়া যায়, কিন্তু এত পরিমাণ নিচে, এখান থেকে উপরে হাইট নিচে দেখলেই ভয় লাগে যে হাইটে আমরা আছি। ছোট ভাই যারা আছে ওরা অলরেডি নিচে নেমে গিয়ে আমাদের জন্য ওয়েট করতেছে। এই যে ঝর্ণাটা এখান থেকে দেখা যায়, আমরা দেখি জুম করে পাওয়া যায় কিনা। একটু একটু পাওয়া যাচ্ছে, বাট কুয়াশা এর কারণে অনেকটা বোঝা যাচ্ছে না। এই পানির মতো আমরা ঝর্ণার পানি নামার একটা জায়গা পাইলাম। আমাদের ছোট ভাইরা যারা আছে ওরা সবাই জুতা খোলা শুরু করে দিয়েছে অলরেডি।
রাস্তা কেমন লাগছে তোমার? অনেক ভালো লাগছে। যাক, ধন্যবাদ। এটা আপনার লোকটা? হ্যাঁ, এটা আমাদের সব সময় ডাকে। অবশ্যই। এবং সুপ্তধারায় এতক্ষণ খুবই বিনোদিত হইলাম। আচ্ছা, থ্যাংক ইউ ভাইয়া। আমি আমার ছেলেকে নিয়ে আসছি। আচ্ছা, ও বলল আজকে এই পাহাড়ের ট্রেকিং, সেটা তো ট্রেকিং না। হ্যাঁ, ও বললো যে আমি ট্রেকার হব। আমরা ঝর্ণার কাছে অলরেডি চলে আসছি। আওয়াজ আপনারা শুনতে পারতেছেন। উপরে যাওয়ার দরকার নাই, তোমার অন্যদিকে ট্রেকিং করে যাইতে হবে। ও বলো তোমরা কিছু। যোগ থেকে সাবধান, আমাকে অলরেডি যোগে ধরে নিয়েছে। আর আসলে টেরই পাইনি, হাঁটার এক্সাইটমেন্ট এত ছিল ঝর্ণা দেখার চেয়েও যোগটা টেরই পাইনি। যোগ কখন লাগলো কখন পড়ে গেল, বাট সবাই বলতেছিল আপনার পা থেকে রক্ত বের হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা চলে এসেছি ঝর্ণার কাছে, সুপ্তধারা ঝর্ণায়। আর এখানে মানুষ সমাগম। সুপ্তধারার শেষ অ্যাডভেঞ্চার। এখন আমরা যাচ্ছি হচ্ছে সহস্রধারায়। ছোট ভাইরা সব অলরেডি চলে আসছে, আর আমরা সবগুলাই ভিজে টয়টম্বুর পাহাড়ের পাথর বসে হেঁটে যাচ্ছি। দোস্ত প্রেশার উঠে গেছে। দোস্ত কি হচ্ছে? প্রেশার উঠছে না? আমি সিঁড়ি থেকে টাকালে প্রেশার উঠে যাবে। আমরা এখানে একটা রেস্টের জায়গা আছে, আপনি যখন উঠবেন সবাই ছোট ভাইয়া গান শুনতেছে, রেস্ট করতেছে, যারা অন্যরা গেছিল। আমরা সুপ্তধারা শেষ করে উঠে এসে আমরা এখন সহস্রধারার দিকে যাচ্ছি। শুনলাম সহস্রধারায় নাকি প্রায় 500-র মতো সিঁড়ি আছে, ওটা নিচে নামতে হবে, আবার উপরে উঠতে হবে। একজন বললো 480, আর একজন বললো 400। আসলে সঠিক কতটা আমরা গেলেই দেখবো। কষ্ট হওয়ার পরে মাঝে মাঝে আপনি চাইলে জিরিও নিতে পারবেন। আমরা এখানে একটা জিরানোর জায়গা আছে, ভিউটা অসাধারণ ভিউ। আমরা এখানে একটু জিরিয়ে পরে হাঁটা শুরু করলাম। ছবি তোলা যায়, অনেক ভালো লোকেশন যেহেতু। হাঁটতেছি আসতেছি, এখন নাকি 20-25 মিনিট লাগবে আস্তে আস্তে। তো যাক, স্ট্রং কোনো সমস্যা নাই, যাইতে হবে অনেক দূর। সফল চলো। পরে মাঝে মাঝে আপনারা এরকম জিরানোর কিছু টেবিল পাবেন, যেটা খুব ভালো এবং অসাধারণ সিনারি, ভালো লাগবে আপনাদের। অলরেডি আমরা চলে আসছি যেখানে ঝর্ণায় নামতে হয়। এখান থেকে সবাই গাড়ি টাড়ি সিএনজি, যারা সিএনজিতে আসছে, গাড়িতে আসছে অনেক লোকজন। হালকা পাতলা খাবারের ব্রেক দিয়ে নিলাম ছোট ভাইয়ের সাথে। আমাদের এবার সিঁড়ি নামা শুরু। আমরা এখন পাড়ি দেব হচ্ছে, যাওয়ার সময় নামার সময় টোটাল হচ্ছে 483 এবং আসার সময় 483 পার হয়ে আসতে হবে। আপনাদেরকে যদি একটু রোডটা দেখাই, আপনারা দেখুন।
বন্ধুরা, আপনাদের এখানে কিছু তথ্য আমি দিতে চাই, যেটা হচ্ছে আপনারা যারা দুইটা ঝর্ণায় ওঠা নামার জন্য আসলে প্রিপার না এবং যারা পারবেন না তাদের জন্য আমি বলবো আপনারা একটা ঝর্ণা ট্রেকিং করতে পারেন। আর যদি দুইটার একটা করেন সেটা হচ্ছে সুপ্তধারা। প্লাস সুপ্তধারায় হচ্ছে 4টা জায়গা থেকে পানি পড়ে, 4টার মতো ঝর্ণা আছে একটা জায়গায়। আর আপনারা যদি সহস্রধারায় যান, সহস্রধারায় একটা জায়গা থেকেই পানি পড়ে, বাট এই যে সহস্রধারাটায় আমরা যাচ্ছি আমার গিয়ে ভালো লাগেনি, আমরা খুব তাড়াতাড়ি ব্যাক করছি। আপনারা দেখে কম্পেয়ার করে নিতে পারবেন। সিঁড়িটা দেখাই, কি অবস্থা দেখুন, কিভাবে নামতে হয়। সিঁড়িটা অনেক পিছল। আমরা সেই খাল বিল পাড়িয়ে চলে আসছি। যাবো না। নেমেছিলাম সুপ্তধারা ঝর্ণাটা, আসলে এরকম মতো পানি নেই, তাই উঠে যাচ্ছি। পুরো ওনাদের হিম্মত আছে, এখানে শাড়ি বইরা আসছে। আপু এক্সপিরিয়েন্স কেমন শাড়ি বইরা? আলহামদুলিল্লাহ ভালো ভালো। বন্ধুরা, এই দুইটা ঝর্ণায় ওঠানামা করে আমাদের এতটা পরিমাণ এনার্জি লস হয়েছিল যে আমাদের লাস্ট হেঁটে যাওয়া পর্যন্ত আমাদের অতটা এনার্জি ছিল না, 3 কিলোর মতো পথ। তাই আমরা একটা সিএনজি 250 টাকা করে ভাড়া করে নিয়ে, ওইখান থেকে আপনি অ্যাভেলেবেল যাওয়ার সময় সিএনজি পাবেন 250 টাকা করে। আর আমরা এসে এইখানে একটা মসজিদের পুকুর আছে, ইকো পার্কে ঢুকতেই হাতের ডানে একটা পুকুর, এই পুকুরটা আমরা গোসল করে নিয়েছি। যদিও বলা হয়েছিল পুকুরে গোসল করা নিষেধ, তারপরেও